এই দেখো ঝড়ের পরিণতি। একটা মাছরাঙা সবে বাচ্চা, মানে উঠতেও পারে না বা কোনো সমস্যা কি বুঝতে পারছি না, তো চোখও খুলছে না, উঠতেও পারছে না। জুবুথুবু হয়ে ওই ছাদের এক কোণে যে টবটা, ওই টবের কাছে বসেছিল। বাচ্চাটার কি অবস্থা হয়েছে বাবা, কোনো ডাকছেও না, সাড়া দিচ্ছে না, কিন্তু বেঁচে আছে। কি করা যায় পাখিটাকে নিয়ে বলো তো? কি খায় তাও তো জানি না, বা মুড়ি ফুড়ি দিলে আদৌ খাবে কিনা সেটাও বুঝতে পারছি না।